ভাইরে ভাই, কাঁঠাল খাইবা? কাঁঠালের বিচি খাইবা না? এটা কি কোনোদিন হয়? আজকে আপনাকে দেখাবো কাঁঠালের বিচি ভর্তা। একটা প্যানের মধ্যে একটু পানি নিয়ে নিলাম, এমন পরিমাণে পানি নেবেন কাঁঠালের বিচিও সিদ্ধ হয়ে যাবে, আপনার পানিও শুকায় যাবে। তারপরে কাঁঠালের বিচিটি সরাই মাঝখানে একটু ফাঁকা করে করে শুকনো মরিচ দিয়ে দেবেন, আপনার যে যেরকম ঝাল খান দিয়ে। তারপরে দেখেন আমার সব কিছু, আমার কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, মরিচও ভাজা শেষ। এর মধ্যে শিলপাটা নিয়ে যে টুকটুক টুকটুক করে আমি বেটে ফেলতেছি, দেখেন আমার বাটা হয়ে যেতেছে। আর আপনাদের যদি ব্লেন্ডার থাকে ব্লেন্ডারতে পিষে নেবেন। বাটা সরে না ভাই, যারে কয় কাঁঠালের আটা সহজে যাইতেছে না। তারপরও দেখেন গসিয়ে গসিয়ে আমি বেটে ফেলছি। তারপরে একটা ইয়ের মাঝে নিয়ে নেবেন কাঁচা পেঁয়াজ। আরে কাঁচা পেঁয়াজ না খেলে ভর্তার মাঝে না দিলে কি জমে? কাঁচা পেঁয়াজ ভালো করে কচ্ছলাইয়ে পেঁয়াজগুলো করে সরিষার তেল দিয়ে তারপরে এই যে দেখেন আমার সেই বাটারি দিয়ে দিলাম। তার মাঝে ধনিয়ার পাতা দিয়ে মাখো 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 করে সুন্দর করে নেবেন। এই দেখেন আমার কত সুন্দর কাঁঠালের বিচি ভর্তা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করে দিন।